একা থাকা ভীষণ উপভোগ করি এখন। একা থাকা শূন্যতা নয়, বরং এক ধরনের শান্ত অভ্যেস। আগে একা থাকলে ভয় হতো, এখন বুঝি একা থাকাও একটা পূর্ণতা হতে পারে। এখানে কোনো ভিড় নেই, কোনো চাপ নেই, কারো প্রত্যাশা পূরণে তাড়াও নেই। শুধু আমি আর আমার সময়। একা থাকলে নিজের কথা স্পষ্ট শোনা যায়। কে কি ভাবলো, কে কি বলল, এইসব কোলাহল একটু দূরে সরে যায়। তখন চায়ের ধোঁয়া, জানালার বাইরে আকাশের রং বদলানো, নিঃশব্দে বাজতে থাকা মনের সুর, এই নীরবতাই আমাকে শক্ত করে। এখন আমি আর নিজেকে প্রমাণ করতে চাই না। একাকিত্ব আর একা থাকা এক নয়। একাকিত্ব কষ্ট দেয়, আর একা থাকা শেখায় নিজের যত্ন কিভাবে নিতে হয়, নিজের সীমা কোথায় টানতে হয়। একা থাকলে ভুল মানুষদের গুরুত্ব দেওয়ার ভুলটা আর করি না। প্রয়োজনের বেশি দেওয়ার ক্লান্তি নেই, প্রত্যাখ্যানের ভয় একেবারেই থাকে না। নিজের সঙ্গে নিজের বন্ধুত্বটা গাঢ় হয় অনেক। এই একা থাকার সময়টা আমাকে ধীর করেছে। আগে সব কিছু তাড়াহুড়ো করে চাইতাম, মানুষ, সম্পর্ক, ফলাফল। এখন বুঝি সব কিছু পাওয়ার জন্য দৌড়নো জরুরি নয়। কিছু জিনিস নিজের করে রাখা, নিজের হাসি, নিজের স্বপ্ন, নিজের শান্তি, এগুলি কারো অনুমতির অপেক্ষা করে না। একা থাকা আমাকে শক্ত করেছে, কোমলও করেছে। শক্ত করেছে কারণ আমি জানি একা আমি ঠিক থাকতে পারি, রাখতেও পারি। আর নিজের অনুভূতিগুলোকে আগলে রাখতে শিখেছি। আমি আমার শূন্যতা ভরাট করতে মানুষ খুঁজি না, আমি নিজেই নিজের পাশে থাকি। আজ একা থাকা উপভোগ করি, এটা পালিয়ে থাকা নয়, বরং নিজের দিকে ফিরে আসা। এই একাকী সময়ে আমি সবচেয়ে সত্যি, সবচেয়ে শান্ত, আর সবচেয়ে নিজের। একা থাকার স্বাদ যারা পায় তারা জানে এর মধ্যে গভীর সুখ লুকিয়ে থাকে। নিজেকে ভাঙতে হয় না কারোর জন্য। এক কাপ চা, নীরব বিকেল, জানালার পাশে বসে থাকা, এই ছোট্ট মুহূর্তগুলো তখন অমূল্য হয়ে ওঠে। নিজের মতো করে নিঃশ্বাস নেওয়ার স্বাধীনতা থাকে। একা আত্মনির্ভর হতে শেখায়। তখন আর ভিড়ের মধ্যে হারিয়ে যেতে হয় না, বরং নিজের ভেতরে একটা শান্ত জায়গা খুঁজে পাওয়া যায়। আর সেই শান্তি একসময় সবচেয়ে বড়